পিছনটা দেখে বুঝতে পারছো আমি নেচছে বাইরে মাপজোক হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? পাশ দিয়ে ছাড়ছাড় করে আওয়াজ হচ্ছে তো, ইট ভেজাচ্ছে। আজকে 3টে মিস্ত্রি আর 6টা লেবার, মোট 9 জন কাজ করছে। আজকে আর কালকে দুদিন হয়তো ভিতর কাজ হবে, তারপরে কি বলে টাইমিং তো কাকা, সেগুলোর জন্য আবার শিক ফিক বাদাবাদি হবে। ওই যে সব তিরপল দিয়ে ঢেকে দিল, লাল তিরপল গুলো দিয়ে। তো মনে করছি মনকে শক্ত করব, কিছুই করব না, কিন্তু দেখো তিরপলের ওপর সব জল জমে গেছে। ওই দিকটায় করে গোয়ালের দিকে মিস্ত্রিরা, তারপর লেবার সবাই বসে আছে, আমাদের বাড়ির সবাই বসে আছে, শুধু রাজু, আকাশ না রাজু সাহেব আর আমি এই ঘরে আছি। তো দেখি বৃষ্টি আর কতক্ষণ হয়। আমার মনে হচ্ছে বেলা 4টে অবধি বৃষ্টি হবে, কারণ বৃষ্টির গতি অনেকটা বেশি। তো কাজ মনে হয় আজকে এখানেই স্টপ।